আসসালামু আলাইকুম। ব্লুটুথ স্পিকার এটা আমাদের কোয়ারি লিস্টের অনেক উপরের দিকে থাকে। আপনারা বিভিন্ন বাজেটে ব্লুটুথ স্পিকার কোনগুলো ভালো এ ব্যাপারে আমাদের ফিডব্যাক জানতে চান। পার্সোনালি 4000 টাকার রেঞ্জে আমি এয়ারফান ইউবুম স্লিম ইউজ করতাম। আমরা যখন শ্যুট করি এই ডিভাইসটা দিয়ে আমরা গান শুনে একটা এনার্জেটিক ভাইব আনার চেষ্টা করতাম। ওই প্লেসটা রিসেন্টলি ধারণ করেছে শিনজি শার্ক S1 এই ভদ্রলোক। এটার এমআরপি 4140 টাকা। তবে ডলবেয়ার টেক থেকে আপনারা DH10 এই কুপনটা ইউজ করলে ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে এটা 3700 টাকার রেঞ্জে চলে আসে। লাস্ট 3 সপ্তাহ ধরে আমরা এটা ইউজ করছি। আমার এক্সপিরিয়েন্স এবং আরিয়ানের এক্সপিরিয়েন্স মিলায়ে আমরা একটা রিভিউয়ের চেষ্টা করব আজকে। আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা দেখছেন ড্রয়েড হেড এবং আপনাদের সাথে আছি আমি হৃদয়। এটা ডিস্ট্রিবিউটার কিন্তু কন্ট্রিভেন্স। সো ডলবিয়ারের অফলাইন শপ এবং অনলাইন শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। অনলাইন পারচেসের সময় DH10 এই কুপনটা ইউজ করলে 10% ডিসকাউন্ট পাবেন। কেনার সময় ওয়ারেন্টি স্টিকারটা একটু দেখে নেবেন, তাহলে আমার মনে হয় অথেন্টিক প্রোডাক্টের সাথে একটা ওয়ারেন্টি কভারেজও আপনারা পাইতে যাচ্ছেন। সো ডিভাইসটার বক্স আমার কাছে মোটামুটি ভালো লেগেছে ফর দ্য প্রাইস। বক্সের ভেতরে আমরা আরেকটা কার্ডবোর্ড বক্স পাচ্ছি। ওর মধ্যে ছোট একটা টাইপ সি কেবল, একটা 3.5 থেকে 3.5 মিলিমিটার অক্সিলারি কেবল রয়েছে, যেটা ম্যাক্সিমাম স্পিকারের সাথে দেয় না। আর তার সাথে স্পিকার এবং পেপারস আছে। এই স্পিকারটা আপনারা দেখতেই পাচ্ছেন JBL এর ডিজাইনের একদম অনুকরণে বানানো। বিল্ড কোয়ালিটিতে সব জায়গাতে আপনারা প্লাস্টিকের দেখা পাবেন, তবে প্লাস্টিকটার কোয়ালিটি আমার কাছে ডিউরেবল বলে মনে হয়েছে। হালকা একটা রাফ টেক্সচার দেওয়া আছে। স্পিকারটার উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই মেশ ফেব্রিক দিয়ে মোড়া। ফিনিশিং আমার কাছে ওকে লেগেছে। এখানে একটু ইমপ্রুভমেন্টের জায়গা আছে। দুপাশে দুটো প্যাসিভ রেডিয়েটর রয়েছে। বেজ আসলে এটা কাঁপাকাঁপি করে এবং দেখতেই পাচ্ছেন চারদিকে একটা LED লাইটের রিং আছে দুপাশেই। পেছনের দিকে সিলিকন বেষ্টিত অনেকগুলো বাটন রয়েছে, যেখানে সেপারেট অন, প্লে, ভলিউম, পেয়ারিং এবং TWS মোডের জন্য বাটন রয়েছে। একটা পুরো সিলিকন ফ্ল্যাপের নিচে চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্ট এবং অক্সিলারি পোর্ট আছে। প্রায় হাফ কেজির কাছাকাছি ওজন। তবে এখানে IPX6 রেটিং রয়েছে। এটা আপনি জিমেও নিতে পারবেন, আবার পুল সাইডে যদি গান শুনতে চান ইউ ক্যান ইউজ ইট ইজিলি। স্পিকারটাতে দুটো ড্রাইভার 8 ওয়াট করে, টোটাল 16 ওয়াট। এটাকে আপনারা TWS মোডে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে একটা লেফট একটা রাইট চ্যানেল হিসেবে কাজ করবে। হাফ কেজির এই ডিভাইসটাতে 4000 mAh ব্যাটারি রয়েছে। 70% ভলিউমে এটা থেকে আমরা রান টাইম পেয়েছি 7.5 থেকে 8 ঘন্টার কাছাকাছি। তবে অবশ্যই আপনার ইউজ কেসটা এখানে ভ্যারি করবে। ব্লুটুথ 5.0 দিয়ে এটা কানেক্টেড হয়েছে। ডিভাইসের সাথে এটার যদি ডিরেক্ট লাইন অফ সাইটে থাকে সেক্ষেত্রে কোনো কানেক্টিভিটি লস দেখি নাই। তবে একটা দুইটা ওয়াল থাকলেই কিন্তু এটা কানেকশন ব্রেক করে যায়। এটার বেজ অ্যাপ্রক্সিমেটলি 90 থেকে 100 হার্টজ পর্যন্ত পৌঁছায়। সো বেজের ফিজিক্যালিটি ফিল করতে পেরেছি। এটা লাউডনেস 150 থেকে 200 স্কোয়ার ফিটের একটা ঘর কভার করতে সক্ষম। আমরা দেখলাম 90%-এর উপরে যদি ভলিউম দেই হালকা একটু ডিস্টরশন কানে পড়ে, তবে 80% ইজ লাউড এনাফ। সো আপনার হয়তো 90%-এর উপরে নাও যাওয়া লাগতে পারে। তবে এর সাউন্ড অনেক ওপেন। শিনজির স্পিকার আমার হাতেই প্রথম। সো এরকম ফর্ম ফ্যাক্টরে ওপেন এবং ক্রিস্প একটা সাউন্ড আমি এক্সপেক্ট করি নাই। সো এখানে এটার সাউন্ড আমাকে অবাক করেছে। এটা ড্রাইভারগুলো বেসিক্যালি এর যে বাটন দেখা যাচ্ছে তার ঠিক অপোজিট সাইডে এখানে একটা ইন্ডিকেটর দিলে ভালো হতো। এটার বেজের বাড়িটা আমরা ফিল করতে পেরেছি। এমন না অনেক বুস্টেড, বাট ইট ওয়াজ ওয়েল রাউন্ডেড বেস। ভোকাল অনেক ওপেন, ক্রিস্প এবং ন্যাচারাল। হ্যাঁ, হালকা একটু হলরুম টাইপের ইফেক্ট আছে, বাট এটা খুবই নেগলিজিবল। ডিভাইসটা দিয়ে পডকাস্ট এবং মুভির ডায়লগ শুনতে মজা পেয়েছি। তবে গানের ভোকালটাকে খুবই প্রাণবন্ত করে তুলেছে এর মিড সেকশন। মিডসের সাথে অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলোকেও আলাদা রেখেছে। সো একটা সুন্দর মিউজিক্যাল অ্যারেঞ্জমেন্ট পাওয়া যায়। ট্রেবল সেকশন আমরা এনাফ ডিটেল পেয়েছি। স্পেশালি রক এবং মেটালে এটা যে পারফরমেন্স করেছে, আমি পোর্টেবল ব্লুটুথ স্পিকার থেকে এরকম পারফরমেন্স খুব কমই শুনেছি। হাই পিচ নোট, স্ট্রিং ইনস্ট্রুমেন্ট এগুলোতে ভালো এনার্জি রয়েছে। গানের ভেতরে যে মেটালিক নোটসগুলো থাকে সেগুলো দেখা যায় যে সুন্দর একটা প্রোনাউন্সড টোন পেয়েছে, যার ফলে একটু ডিটেল বেশি বলে মনে হয়, কিন্তু কানে লাগে না। এটা একটা সারপ্রাইজিং ব্যাপার। আর্টসেল, অ্যাভয়েড রাফা, শিরোনামহীনের মতো সুন্দর মিক্সিংগুলো এই ডিভাইসটাতে ভালো শুনিয়েছে। যেমন বেস প্যাডেলের কিক, অন্যান্য গিটার রিফ আমরা থরলি এনজয় করেছি। তবে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট যখন একসাথে বাজে তখন এটা শর্টকামিংটা টের পাওয়া যায়, একটু কম্প্রেস করে ফেলে। তো এই প্রাইসে আমরা বেশ কিছু কম্পিটিটর পেয়েছি। ফরচুনেটলি আমাদের স্টুডিওতেই দুইটা আছে। নাম্বার 1 সাউন্ডকোর গ্লো মিনি। এই যে ছোট্ট কিউট ডিব্বাটা, এটা 8 ওয়াট স্পিকার, LED লাইটের একটা সুন্দর মূর্ছনা দেখতে পাচ্ছেন। মোবাইল অ্যাপ দিয়ে এটা বিভিন্ন রকম টিউন করা যায় এবং এই যে লাইটিংটা চেঞ্জ করা যায়। পাশাপাশি এটা কিন্তু শিনজির থেকে অনেক কম্প্যাক্ট, প্রায় হাফ। সেই কম্প্যারিজনেও মানে 8 ওয়াট স্পিকার হলে ওটা লাউডনেস অনেক, প্রায় এটার কাছাকাছি। তবে সাউন্ডে আমি সাউন্ড করে ফান একটু কম পেয়েছি, যেখানে সাউন্ডকে একটু স্টেরাইল লেগেছে, একটু কম ওপেন বলে মনে হয়েছে এবং ডিটেইল সেকশনটা ক্লিন লাগে নাই। মনে হয়েছে ডিস্টর্টেড কিছু জিনিসপত্র আমি শুনছি। বাট এই সাইজে খুব বেশি এটাকে দোষারোপ করাটাও ঠিক হবে না। দিস ইজ কিউট।
বাট একটা বিস্ট আমাদের কাছে আছে হুইচ ইজ অ্যাওয়ি, এই ভদ্রলোক Y887 সম্ভবত এটার মডেল নাম্বার। এই বিরাট সাইজের ব্লুটুথ স্পিকারে দুটো ড্রাইভার রয়েছে, এটা 20 ওয়াট পর্যন্ত আউটপুট দিয়েছে। এটা বেসিক্যালি আউটডোরের জন্য মোর সুইটেবল, এটাকে হ্যান্ডেল ধরে যে কোনো জায়গাতে নিয়ে যাওয়া যায়, পার্টি স্পিকার বলতে পারেন। 3600 মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে, মোটামুটি একটা বড় ব্যাটারি ব্যাকআপ দিয়েছে। ব্লুটুথ 5.3 আছে, যেটা কানেক্টিভিটি আমার মনে হয় সিনজির থেকে একটু বেটার। তবে এটার সাউন্ড অনেক লাউড, 20 ওয়াট তো মানে পুরো কাঁপায় দেয়। এই কাঁপায় দিতে যেয়ে সাউন্ড কোয়ালিটিতে কিছু কম্প্রোমাইজ আছে, স্পেশালি হাই ভলিউমে এটার সাউন্ডে আমরা ডিস্টরশন পেয়েছি। মেল ভোকালগুলো একটু থিন বা চিনচিন করে, আর স্ট্রিং ইনস্ট্রুমেন্ট বা হাই পিচড নোটগুলো একটু কানে লাগে। তবে ভলিউম কমায় নিলে সেই ব্যাপারটাও আসলে মিটিগেট হয়ে যায়। আমরা সাউন্ড কম্প্যারিজন আপনাদেরকে দেবো যাতে করে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয় কোনটা আপনার জন্য সুইটেবল। স্পিকারটা আমরা ইউজ করে মজা পাচ্ছি, তার সাথে মজা পাচ্ছি কিন্তু ফ্যাব্রিলাইফের টি শার্টগুলো পরে। আপনারা ফ্যাব্রিলাইফের স্পোর্টস ক্যাটাগরি টি শার্টের সাথে সাথে অন্যান্য জিনিসপত্র কিন্তু পারচেস করতে পারেন। ড্রয়েড হেড এই কুপনটা ইউজ করলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এত আলোচনা শেষে আমার মনে হয় শিনজি শার্ক S1 এটাকে আপনি রেডারে রাখতেই পারেন। আমাদের টেস্টিংয়ে এটা বেশ ভালো রেজাল্ট করেছে। আমরা এটার সাউন্ড কোয়ালিটি শুনে খুব বেশি কমপ্লেন করার জায়গা পাই নাই। হ্যাঁ, অনেক ইনস্ট্রুমেন্ট একসাথে বাজলে ওই জায়গার সেপারেশনটা একটু বেটার হতে পারতো। আদারওয়াইজ এরকম ওপেন ডিটেইলড সাউন্ড একটা কোয়ালিটি মিউজিক এক্সপিরিয়েন্স দিয়েছে, যেটা বেসিক্যালি এতদিন JBL টাইপের স্পিকার থেকে আমরা পাইতাম এবং খরচ করতে হতো 7 থেকে 10,000 টাকা। উই ক্যান রিকমেন্ড দিস। আপনাদের যদি এটার অডিও ডেমোটা পছন্দ হয় তাহলে 1 বছরের ওয়ারেন্টি সহ এটা আপনার জন্য একটা সুইটেবল ডিল হইতে পারে। দিন শেষে টাকা আপনার, ডিসিশনও আপনার। সো আপনার প্রেফারেন্স কোথায় ইউজ করবেন সেই ব্যাপারগুলো ফিল করে তারপরে পারচেজ ডিসিশন নেবেন। আমি যদি রিকমেন্ড করি, আমি বলবো যারা অলরাউন্ডার টাইপের একটা স্পিকার খুঁজছেন 4,000 টাকায়, যেটা রক এবং মেটাল জনরাতে খুবই সুন্দর পারফর্ম করতে পারে, ইনডোর আউটডোরে মডারেট একটা স্পেসে ফুল সাউন্ডে ভরিয়ে দিতে পারবে, আই থিঙ্ক এটাকে আমরা সুইটেবল বলতেই পারি। থ্যাংকস ফর ওয়াচিং। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।